নমস্কার। আজকে আমার নিবেদনে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রেম পর্যায়ের একটি গান। মনে কি দ্বিধা রেখে গেলে চলে, সেদিন ভরা সাঁঝে যেতে যেতে দুয়ার হতে কি ভেবে ফিরালে মুখখানি, কি কথা ছিল যে মনে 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 কি দ্বিধা রেখে গেলে চলে। তুমি সে কি হেসে গেলে আঁখি কোণে, আমি বসে বসে ভাবি নিয়ে কম্পিত হৃদয়খানি। তুমি আছো দূর ভুবনে, মনে কি দ্বিধা রেখে গেলে চলে। রবীন্দ্রনাথের একদম শেষ দিকের, জীবনের শেষ দিকের শেষ পর্যায়ের প্রেম পর্যায়ের একটি গান। তো এই গানটিতে মানব হৃদয়ের যে ব্যাকুলতা, প্রেমের আকুলতা এবং তার মধ্য দিয়ে যে চিরবিরহের সুর, তাই প্রতিফলিত হয়েছে। আসলে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাবনায় প্রেম চিরকালীন, যা এক জন্ম থেকে জন্মান্তরে বিস্তৃত, এবং এই প্রেমের নানা রকম বৈচিত্র্য রয়েছে। কখনো মানব হৃদয়ের প্রেমকে চিহ্নিত করেছেন, কখনো অধ্যাত্ম প্রেমকে চিহ্নিত করেছেন, যেখানে ঈশ্বর এবং ভক্তের প্রেম স্বীকৃতি পেয়েছে। কখনো বা প্রকৃতির প্রেম, প্রকৃতির মধ্যে তিনি প্রেমের বিভিন্ন উপাদান সংগ্রহ করেছেন। তো এভাবে রবীন্দ্রনাথ চিরকাল আমৃত্যু প্রেমের জয়গান গেয়ে চলেছেন। এই গানটিতে মনে কি দ্বিধা রেখে গেলে চলে, সেদিন ভরা সাঁঝে যেতে যেতে দুয়ার হতে কি ভেবে ফিরালে মুখখানি, কি কথা ছিল মনে। তো মানব হৃদয় তার প্রেমিক বা প্রেমিকার উদ্দেশ্যে বলছেন যে কি দ্বিধা রেখে সেদিন তুমি ভরা সাঁঝে আমাকে রেখে দিয়ে চলে গেলে। তোমার চোখের কোণে, আঁখি কোণে কি কথা ছিল সে তো আমি জানতে পারলাম না, সে তো তুমি বলে গেলে না। আমার হৃদয় তাতে শঙ্কিত কম্পিত, সেই শঙ্কিত হৃদয়, কম্পিত হৃদয় নিয়ে আমি বসে বসে ভাবছি যে কি এমন কথা ছিল যা তুমি আঁখি কোণে হেসে চলে গেলে কিন্তু বললে না। তোমার সেই না বলা কথা, না বলা প্রেমের অনুভূতি আমি ঠিক বুঝে উঠতে পারলাম না। তাই নিয়ে আমার হৃদয় শঙ্কিত এবং কম্পিত। পরের অংশে আসি। আকাশে উড়িছে
বকপাতি বেদনা আমার, তারি সাথী আকাশে উড়িছে বকপাতি বেদনা আমার, তারি সাথী আকাশে উড়িছে বকপাতি। বারে কো তোমায় সুধা বারে চাই, বিদায় কালে কি বলো নাই। বারে কো তোমায় সুধা বারে চাই, বিদায় কালে কি বলো নাই। সে কি রয়ে গেল গো সিক্ত যুথির গন্ধ বেদনে, মনে মনে কি দ্বিধা রেখে গেলে চলে। রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনের শেষ দিকের যে প্রেমের গানগুলো, সেই গানগুলিতে আমরা দেখি যে ভাষা সহজ হয়েছে বটে, কিন্তু তার গভীরতা অতলস্পর্শী, এবং সেখানে প্রকৃতি আরও যেন বিরাট অংশ জুড়ে অবস্থান করে। এখানে আকাশে উড়িছে বকপাতি বেদনা আমার, তারি সাথী। আমার যে প্রেমের বেদনা, যা কিনা আমি ব্যক্ত করতে পারলাম না, যা কিনা আমি বুঝতে পারলাম না, তুমি কি আঁখি কোণে হেসে না বলা কথা বলে গেলে, সেই বেদনা তুমি তো অনেক দূর ভুবনে আছো, দূর ভুবনে চলে গেছো, কিন্তু আমার যে বেদনা, সেই বেদনা আকাশে বকের যে পাখা তার ডানায় ভর করে উড়ে চলেছে তোমার কাছে। আমি আমার কথাকে প্রেরণ করতে পারিনি ঠিকই, আমার বেদনা তোমার কাছে পাঠানোর চেষ্টা করেছি। তাই তোমাকে বারেক সুধাবারে চাই, একবার তোমাকে জিজ্ঞেস করতে চাই যে তুমি যে চলে গেলে, সে বিদায়কালে কি বলনি আমায়। সে কি রয়ে গেল সিক্ত যুথির গন্ধ বেদনে মনে। সিক্ত যুথি ফুল, যুথি যখন ভেজা যুথি ফুলের যে গন্ধ, তার মধ্যে একটা বেদনার আভাস আছে। যুথি ফুল কিন্তু ফোটে এবং ঝরে পড়ে যায়। এই যে যুথি ফুলের ফোটা, যুথি ফুলের কুড়ি থেকে উন্মোচিত হওয়া এবং ঝরে পড়ে যাওয়া, এর মধ্যে কিন্তু একটি বেদনার আভাস কবি বিভিন্ন গানে, বিশেষ করে বর্ষার গানে কিন্তু রেখেছেন, তার চিহ্ন রেখেছেন। তো সেই যুথি ফুলের, সিক্ত যুথি ফুলের গন্ধর যে বেদনা, সেই বেদনার মধ্যে কি, সেই বেদনা নিয়ে কি আমার ভাবনা, আমার না বলা কথা, না বোঝা বাণী থেকে গেল মনে মনেই, তার প্রকাশিত হলো না। এটাই তোমাকে জিজ্ঞাসা করতে চাই একবারের জন্য, যে তুমি বিদায়কালে কি বললে না। একটা মানব হৃদয়ের যে আকুতি, সে আকুতি ফুটে উঠেছে, মানব প্রেমের আকুতি ফুটে উঠেছে বলা যেতে পারে। যেখানে কবি
নিজের হৃদয়ও সিক্ত হয়েছে এবং নিজের হৃদয়, তিনি যেহেতু প্রেমের কবি, তার প্রেমের যে প্রকাশ তিনি আমাদের মধ্যেও ছড়িয়ে দিয়েছেন, সেটি এই গানটির মধ্যে দিয়ে প্রবলভাবে মানব মনকে বা আমাদেরকে নাড়া দিয়ে যায়। রবীন্দ্রনাথের ভাষায় আত্মপ্রেমেই সর্বলোক প্রিয় হয় ক্রমশ। যাদের মধ্যে এই আত্মপ্রেম বিকশিত হয় না, তারা কিন্তু থেকেও নেই। তারা না বুঝতে পারে জগৎকে, না বুঝতে পারে প্রেমকে, না বুঝতে পারে ঈশ্বরের করুণা ঘন মূর্তিকে, বা না বুঝতে পারে জগতের কল্যাণ। সুতরাং প্রেমের চিরকালীন যে জয়গান তা কবি গেয়ে গিয়েছেন, এ গানেও তার প্রকাশ। কিন্তু এ গানে আরও যেটি ভীষণভাবে মানব হৃদয়কে নাড়া দিয়ে গিয়েছে, সেটি হলো কবির এই প্রেমের যে চিরবিরহের যে অনুভূতি, সে অনুভূতি আমাদের হৃদয়কে, মানব হৃদয়কে, বিশেষ করে রসিক হৃদয়কে, যারা তার গান বোঝেন, তাঁকে বোঝেন, তাদের গভীরভাবে নাড়া দিয়ে গিয়েছে। কেমন লাগলো জানাবেন।